বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনাল ডেস্টিনেশন নরসিংদী। তো ট্যুর স্টার্ট করে দিচ্ছি এখন টঙ্গী থেকে, টঙ্গী স্টেশন রোড থেকে। সকাল সকাল, এখন সকাল 6টা 25। আশেপাশে দোকানপাট সব বন্ধ, রাস্তা ফাঁকা ফাঁকা, কোনো বেশি টাইম লাগবে না। সব দিকে সব দোকানগুলো বন্ধ, টাকা নেই, ক্যাশ আউট না করলে তো পুরো বিপদ। সকাল সকাল বের হয়েছি, নাস্তা না খেয়ে বের হয়েছি, প্রচন্ড ক্ষুধা লাগছে, নাস্তা করা লাগবে। আলহামদুলিল্লাহ, সহি সালামতে চলে আসলাম নরসিংদীতে। আমি খায়রুল নাহিদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।